আজকে আমি বানাতে চলেছি চিকেন কারি। সেটা বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে চিকেন নিয়েছি। একে আমি ম্যারিনেট করে রাখবো মিনিমাম 20-25 মিনিট। তার জন্য আমি অ্যাড করছি প্রথমেই টক দই। আমি আমুলের টক দই নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করছি একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লবণ, একটু গরম মশলার গুঁড়ো। এটা একটু আন্দাজ মতো গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবেন আপনারা। এবার আমি হাতটা আমার ধোয়া আছে, সেই হাতে আমি এগুলোকে ম্যারিনেট করার জন্য মিক্স করছি। হাতে মিক্স করলে জিনিসটা খুব ভালোভাবে লেগে যায়, সেই জন্য আমি হাতের সাহায্যে মিক্স করে এটাকে আমি 20-25 মিনিটের জন্য ঢেকে রাখবো। A few moments later. আচ্ছা, আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার আমি এতে তেল অ্যাড করব। এটা আমি হোয়াইট তেলে রান্নাটা করছি। দেখুন আমার মাংসটা প্রায় ম্যারিনেট হয়ে গেছে। আমি আগেই মাংসটাকে ভালো করে ধুয়ে দই, লঙ্কার গুঁড়ো, হলুদ এবং একটু গরম মশলার গুঁড়ো আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি 20-25 মিনিট। কড়াইয়ের তেলটা গরম হতে হতে আমি এর মধ্যে অ্যাড করছি একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা, অ্যাড করতে চলেছি আমি গোটা গরম মশলা। আমি 2-3টে এলাচ দিচ্ছি এর মধ্যে। গরম মশলার যে দারচিনি থাকে, দারচিনি অ্যাড করলাম। 2-3টে লবঙ্গ অ্যাড করব। কড়াইয়ের তেলটা একটু গরম হয়ে এসছে, আর একটু গরম হোক। আমি পেঁয়াজগুলোকে এরকম ভালো করে কুচিয়ে রেখেছিলাম। এবার এই পেঁয়াজগুলোকে অ্যাড করব। পেঁয়াজগুলোকে আমি অ্যাড করতে চলেছি। ভালো করে পেঁয়াজগুলো যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। পেঁয়াজগুলোকে ভালো করে ফোটালে না পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আমি একটা পেস্ট বানিয়েছি, দেখুন। এটা আমি টমেটো কুচিয়েছি এবং ধনেপাতা কুচি এবং লঙ্কা দিয়ে মিক্সিতে আমি এরকম একটা পেস্ট বানিয়ে রেখেছি। দেখুন পেঁয়াজটা আমার লাল লাল হয়ে এসেছে, বেশ ভালোই লাল কালার নিয়ে নিয়েছে পেঁয়াজটা। তো আমি এর মধ্যে এবার একটু অ্যাড করবো রসুন বাটা। অ্যাড করতে চলেছি আদা বাটা। এবার একে একে আমি সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। অ্যাড করবো একটু জিরের গুঁড়ো। আমি আগেই ম্যারিনেট করার সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ দিয়েছিলাম, সেই জন্য আমি খুব অল্প পরিমাণে এখন অ্যাড করবো, যেহেতু এগুলো আমার আগেই দেওয়া আছে। আমার আগে থেকে মিক্সিতে বেড়ে রাখা ধনেপাতা, টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্টটাকে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এবার আমি অ্যাড করছি লবণ। আমি লবণ আগেও দিয়েছিলাম, সেই জন্য সেইটা বুঝে আপনারা অ্যাড করবেন। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে এবং তেলটাও আস্তে আস্তে বেরিয়ে আসছে। মশলাটা আমার কষে এসছে। এবার আমার ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি অ্যাড করব। আপনারা দেখতে পাচ্ছেন না, খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে এখান থেকে। আমার মশলাটা কষে এসেছে। এবার আগে থেকে ম্যারিনেট করা সেই দই দিয়ে মানে যে মাংসটা ম্যারিনেট করেছিলাম সেটাকে আমি অ্যাড করতে চলেছি। প্রিপারেশনটা খেতে খুব ভালো লাগবে। আপনারা রুটির সাথে ট্রাই করতে পারেন, ভাতের সাথেও খাওয়া যাবে। রুটির সাথে বিশেষ করে পরোটার সাথে ভীষণ ভালো লাগবে প্রিপারেশনটা খেতে। দেখুন আমার মাংসটা খুব সুন্দর কষে এসেছে এবং কালারটাও খুব সুন্দর নিয়ে নিয়েছে। কালারটাও খুব ভালো লাগবে দেখতে। আমি এটাকে আরেকটু কষাবো।
দেখুন রেডি হয়ে গেছে আমার চিকেন কারি। খুব সুন্দর একটা ধনেপাতা আর টমেটো বাটা দিয়েছে, তার যেটা স্মেল, দারুণ একটা স্মেল আসছে। যদি আপনাদের আমার এই চিকেন কারি রান্নাটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড বেল আইকনটিকে প্রেস করবেন।